কাটার এত কাটার কিনছি না, কাটার কিনতে কিনতে আমি ভিখারি হয়ে গেছি। হ্যাঁ সত্যি, এই কয়েকদিন আমি কয়টা কাটার হলাম, 10টা কাটার হলাম। কেন খারাপ হয় কেন? খারাপ না, আমি কাটতে তারা ওর মধ্যে কোথায় ফলাই দিয়ে চলে আসি। খোলো না, না এটা খুলো, উপর থেকে এটা খুলো, ওটা বক্সটা খুলো তাহলে। বাহ, বক্সটা ভালোই করছে নাকি? ডালটা দেখিনি। ওটা দিয়ে হবে। গিফট টিপ দিবা নাকি? না গিফট না, এটা শিখে নিবা। ঠিক আমাকে তো ফটো তুলে নি একটা। তুলে না, ওটা তো আবার কি ক্যামেরা দিস নাকি? না না, এটা হচ্ছে স্ট্র্যাপটা খোলার জন্য, যদি ছোট বড় হয়।